চক্রযুগে মনিরতলা শ্মশানে যে নদী বাঁধের ভাঙন হয়েছিল সেই বাঁধের কাজ আমাদের মন্ত্রী মহোদয়ের তত্ত্বাবধানে দ্রুততার সহিত শুরু হয়েছে। কাজ চলছে। আমরা কাজের তত্ত্বাবধান করছেন এজেন্সির লোকজনরা এবং ডিপার্টমেন্টের আধিকারিকরাও প্রতিনিয়ত আসছেন এবং সঙ্গে আমাদের পঞ্চায়েতের প্রশাসনে যারা আছেন তারাও আসছেন, দেখভাল করছেন যাতে ভালো করে কাজ হয়। নদীর বাঁধকে টেকানো মানেই সমস্ত মানুষজন কৃষিকাজ থেকে আরম্ভ করে ঘর বাড়ি গৃহপালিত পশু সমস্ত কিছু বাঁচবে। আমরা সবাই ভালো থাকবো, বাঁচব। তাই আমাদের মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করে তিনি এই তৎপরতার সহিত দ্রুততার সহিত এই কাজ শুরু করার জন্য। এখন অনেক বড় শ্রী লেদার্স হাওড়া ময়দান। আপনি কি জটিল কিছু সমস্যায় ভুগছেন, সমাধান পেতে চান? যোগাযোগ করুন প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসারাম ভট্টাচার্যের কন্যা মনসা কন্যার সাথে। প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসা কন্যা হাওড়া জানবাড়ি ও হাতিবাগানের নিজস্ব মন্দিরেও বসেন। যোগাযোগ 9830106967 আর 9239655323।